দেখেন এই পাগলে কি করতেছে, সকালবেলা উঠাই এই যে পাগলে এই যে ইয়া করছে। আরেকটা কই এটা, এই যে দুইটা দিছে এবারে বাচ্চা, এই যে একটা আর এই একটা দিছে। এটা কি আগের গুলোর মতো হয়েছে? হ্যাঁ, এই দুইটা বাচ্চা এটা জানি না, আল্লাহ জানে। ওমা টমেটো গাছের পানি দিতে হবে তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফারিয়া পাগলি এখানে এসে বৈশা রয়েছে। তারপর আমি কি করব, তোমরা ঘুমাইতেছিলা? ফারিয়া পাগলি এখানে এসে বৈশা এই যে দেখেন এই যে পাখি দিয়ে এই যে খেলতেছে। এই ছিল না, শরীর ভালো ছিল না, তাই আমি রান্না বান্না কিছুই করতে পারিনি সকালবেলা। তা আপনাদের ভাইয়া হয়েছে রান্না বান্না করছে, সব করছে, আমার উঠায় নাস্তা খাওয়াইছে। আল্লাহ ওরা সুস্থ রাখুক, ভালো রাখুক। ঘুমাইতে দিছে আমার আজকে এত খারাপ লাগছিল বলার মতো না। মনে হচ্ছিল আমার জানটাই বুঝি বাইরে যেতেছে। আর ওই টমেটো গাছটা হয়ে গেছে, জন্য টমেটো গাছটা পানি দিলাম, শুকায় গেছিল। দেখেন কি পানি খায়, দেখেন এই যে সবগুলো টাইনা নিয়ে গেছে। আর এগুলো সব পাগল হয়ে গেছে। এখন এই যে বারান্দাটা পরিষ্কার করতে আমার মনে আধা ঘন্টার উপরে লাগে, একটু বিন্দু পানি নেই, সব পানি টাইনা খাই ফেলছে। আমার মনে হয় কি যে টমেটো গাছগুলোতে যেগুলো না, সেগুলোতে পানি প্রচুর লাগে আমার মনে হয়। যা কেন কি করছে তোমারে? ও আমারে দিকে মুগ্ধ করছে। হ্যাঁ, এটা তুমি কি সুন্দর করে বলতেছে। ফুটাই দেই কেন না, আর এক একটা ফুটতে অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ কষ্ট হইতেছে, কষ্ট হওয়ার দরকার নাই, ও ফুটুক এক একটা। খালি অপমান করে সবার সামনে। এই যে কলি ফুটতেছে এখন মাত্র 2টা, এটা ইনছে 200 টাকা। টাটা বাই বাই, লোকটা দিতেছে টাটা বাই বাই। কে দিছে? লোক এই যে ফারিয়া পাগলি এখন আবার বুনিয়ে পরিষ্কার করবো। পরিষ্কার তুমি না কইলেই মাত্র আমারে পরিষ্কার করতে, এখন তুমি আমারে কইতাছো পরিষ্কার কর। পরিষ্কার কর, তাড়াতাড়ি কর, তুই কালকেও কর। যা আরে মা গিরাটা ব্যথা পেলাম রে আল্লাহ। আমি কিছু বলি মা শরীরের সব জায়গায় ব্যথা হয়ে রয়েছে একদম। আপনারা তাড়াতাড়ি ভিডিও দেখেন, ভিডিও করাতে কতটা কষ্ট বুঝছেন। ভিডিও করতে করতে একবারে আমার হাত মানে সব ভাঙা গেছে, ব্যথা ব্যথা হয়ে গেছে। পাখিকে কিভাবে ফারিহা ক্লিন করে তা আপনারা এখন দেখতে পাবেন। এটা ক্লিন হয়ে গেছে। এই ভাইয়ার বাচ্চা কেমনে করছে করতেছে, তো আমার নাকি ভিতরে আইতেছে। একটা গিলে নিচ্ছে, উপরে দিবে কে? উপরে দিয়ে দাও না, উপরে ধনে পাতা দিলে ফালাই দেয়। ধনে পাতা ফালাই দিবে, দাও একটা দিয়ে দাও। একটা দাও। পেস্টটারে ফুল আছে। ছোটবেলাতে এখন আবার কামড় দিব। সকাল থেকে একটা পরিষ্কার করে নাই, খালি বারবার এখানে আসছে। না আমি আসি নাই। মাস্ক কোথায় তোমার? আমার মাস্ক বাসায়। মাস্ক নেই না, মাস্ক লইয়া ফ্রিজ থেকে আইনা মুখের মধ্যে লাগাই তুই তারপরে কাজ কর। তোর কথাগুলো যেহেতু শোনস না, কালকে মাথাটা ধোয়াই দিছি। এটা কি লাগাইছে আব্বু? ফালাই দে, খাও, ফেলে দাও। ফালাই দে। সুস্থের আপনারা কেমন আচরণ করে আমার সাথে? ফালাই দে, ফেলে দাও। আমি ফালাইতে বলি না, ফেলে দাও, লাঠিটা ফেলে দাও মা। খাও। আল্লাহ কি দিচ্ছে, কেউ যদি ব্যথাটা পায়। একটা লাঠি দরকার না ওদের জন্য? পানি আছে তো, ফিল্টারে পানি আছে। এটা কি?
খাবেন? এটা এটা ময়লা, আমি খাবো কেন? পাখিও তোমার খাবে। তোমার পাখি তুমি খাও। আপনাদের ভাই এই যে রড একটা দিয়ে দিছে, লাঠি পায় নাই, রড দিয়ে দিচ্ছে, পাখির এর মধ্যে রড দিয়ে দিচ্ছে। ভাই সবাই লাইক টাইক দেন, কমেন্ট টমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দেন, কারণ আমরা এই যে দেখেন কত কষ্ট করে সকালবেলা উঠে ভিডিও করতেছি। আমি না পাখিদের তুমি, কাছে আমি না আসা। তুমি। হ্যাঁ আমি ভিডিও করতেছি আর ফারিয়া গু ধরতেছে পাখির। আরেকবার কথা গুগু করলে তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই লাইক করে দেন, শেয়ার করে দেন। আর কতকাল? আহা এটা কি অবস্থা? যে গুলে কাছে গুলে যে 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 পাখিরে ভালোবাসে না তোর নামে কিস করে দিব, তবে পাখির ঝাঁকি মারতেছে, দেখিস তো খবর আছে। পাখি ব্যথা হয়েছে? ব্যথা পেয়েছে রে? রড আছে না, ব্যথা হয়েছে না? আচ্ছা এই যে একটা আর এই একটা, দুইটা পরিষ্কার করছে, তাও ভালো মতো এটা করে নাই পরিষ্কার, কেন আবার পাগল হয়ে গেছে। ওই যে আপনারা ফারিয়াকে দেখতে পাচ্ছেন, ওই যে ফারিয়া, এটা হচ্ছে ফারিহা। ফারিহার এটা হচ্ছে পাখি, আগে ছিল 2টা, এখন হয়েছে 9টা। না 9টা না, কয়টা 9টা হয়েছে? দেখেন আমার সাথে কি ব্যবহার করে, আমারে কর। কত বড় খারাপ। মারে দিয়ে কাজ করাইতে চায়। আমার ছেলে হলে বলতো, মা তুমি শুয়ে থাকো, আমি কাজ করে দিই। কিন্তু মোবাইল সামনে দিতে ভালো মোবাইল। আল্লাহ রক্ষা করো মরে। আচ্ছা এটাকে আমার ফলাইতে হবে, তো শুকাইয়া কটকটি হয়ে গেছে। অনেকে দেখি কি যে ময়লা টলা শুদ্ধ না রাইখে দেয়, আমি এটা ফালাইতে পারবো না, আমার পক্ষে অসম্ভব। তুমি দিছো, তুমি ফেলাইতে পারবে না। এই আমার গাছের মধ্যে করতেছে তো, কত বড় সাহস! শাড়ি হিসাবে কাজ করবো, তোর অনেক মাইতুম আমি একবারে। এমনি ফেলে নিচে পড়বো। এই তোর কি লেগেছে? তোর বাতাস দেয়, তোর না বলে গরম লাগতেছে, লেগে বাতাস দিতেছে। আপনি কি বাতাস দিচ্ছে, আপনার না গরম লাগছে সেই জন্য। বুঝছেন আম্মা, আপনাকে বাতাস দিতেছে। দেখেন কি অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখনো তোমার দিকে হয় নাই, তারপরে এখানে 20 মিনিটের মতো কিন্তু হয়ে গেছে। আবার ঝাঁকা মারতেছি কেন? এই পাশে একটা ইয়া আছে, ওটা ভালো লেগটা ঝাঁকা মারতাছি। আবার ঝাঁকা দিছে। পশু পাখির ইয়ার থেকে তোর দিব 12টা বাজে। লোহাটার মধ্যে দিছে, লোহাটা কেমন লাগতেছে না? ধনিয়া পাতা নিয়ে আসছে, নিয়ে এসে এখন সবগুলোর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিতেছে। দেখেন কি করতেছে, দুষ্ট যা, দুষ্ট যা, যা দুষ্ট যা। এই যে দেখেন কিভাবে খাইতেছে, যা যা দুষ্ট যা যা। টমেটোর সালাদ করছে, আর আছে এখানে মটর দিয়া পোলাও রান্না করছে, খাওয়া প্রায় শেষ, আর অল্প আছে। মুরগি রান্না করছে আলু দেয়া, এগুলো সব কিছু করছে আজকে আপনাদের ভাইয়া।